Assalamu alaikum everyone. Welcome back to my another brand new video with the Throttle and Tails. আর আমাদের সাথে আছে আমাদের প্রিয় মইনুর ভাই and behind the scene Sikder. Rev mar. Capcu. কত কিলো এটা? এটা 10,000 কিলোর উপরে। আজকে আমি এক বাইরে তো মনে হয় পুরো গরম। এই ভাই ভাই সামনে শোনো সামনে।
আপাতত এদিক দিয়ে করতেছি যেন এদিকটা একটা গাড়ি বের হয় বেশি সামনে নো না না मुझे ভাই গাড়ি তুই জায়গা ভাইয়া